স্কুলের সবচেয়ে সুন্দরী মেয়ে মেঘলা একদিন হঠাৎ পুনর্জন্ম পেল। আর পুনর্জন্ম নেওয়ার পর সে প্রথম যে কাজটি করলো, সে এক কুৎসিত ছেলের দেওয়া প্রসাধনী গোপনে এক মোটা মেয়েকে দিয়ে দিল। কারণ আগের জীবনে সেই মোটা মেয়ে একটি অদ্ভুত সিস্টেম পেয়েছিল, যে কারো প্রসাধনী খেলেই সে সেই মানুষের সাথে 24 ঘন্টার জন্য চেহারা বদলাতে পারত। একদিন সে মেঘলার প্রসাধনী খেয়ে তার সুন্দর মুখ পেয়ে যায়, কিন্তু একদিনের জন্য সেটা তার কাছে যথেষ্ট ছিল না। সে চেয়েছিল চিরদিনের জন্য মেঘলার সৌন্দর্য নিজের করে নিতে। তার পরিকল্পনা ছিল মেঘলার রক্ত শুষে নিলেই সে চিরতরে তার চেহারা পেয়ে যাবে। শেষ পর্যন্ত সেই ষড়যন্ত্রেই মেঘলা মাঠের মাঝখানে রক্তশূন্য হয়ে মারা যায়। কিন্তু এবার পুনর্জন্ম নিয়ে সে সেই দিনেই ফিরে এসেছে যেদিন সেই মেয়েটি তার প্রসাধনী ধার চেয়েছিল। আগের জীবনে সেই মেয়ে মেঘলার মুখ নিয়ে স্কুলের সৌন্দর্য প্রতিযোগিতায় অংশ নিয়েছিল এবং মেঘলাকে সবার সামনে হাসির পাত্র বানিয়েছিল। এই জীবনে মেঘলা শপথ করল সে এবার তাকে নিজের ফাঁদেই ফেলবে, তাই সে ইচ্ছে করে সেই কুৎসিত ছেলের প্রসাধনী তাকে দিল। প্রতিযোগিতার দিন মেয়েটি সেই প্রসাধনী এক নিঃশ্বাসে খেয়ে ফেলল, কিন্তু পরের মুহূর্তেই তার চেহারা বদলে গেল। মেঘলার মতো নয়, বরং সেই কুৎসিত ছেলের মতো। সে ভেবেছিল সে মেঘলার মুখ পেয়েছে আর আত্মবিশ্বাস নিয়ে মঞ্চে উঠে গেল, কিন্তু নিজের কণ্ঠ শুনে আর সামনে আসল মেঘলাকে দাঁড়িয়ে থাকতে দেখে সে বুঝতে পারল সব শেষ। সে লজ্জায় পড়ে ছাত্রদের মারও খেতে হলো তাকে। কিন্তু মেঘলা জানতো সে এত সহজে হার মানবে না, তাই সে আরেকটি ফাঁদ তৈরি করলো। দুটি বোতলের মধ্যে একটিতে আসল প্রসাধনী আর অন্যটিতে পায়ের ধোয়া পানি ভরে রাখলো। যেমনটা সে ভেবেছিল ঠিক তেমনই মেয়েটি আবার তার রুমে এসে প্রসাধনী চুরি করলো। এবার ভাগ্যক্রমে সে আসল বোতলটাই খেয়ে ফেললো আর সত্যিই মেঘলার চেহারা পেয়ে গেল। তারপর সে মেঘলার জায়গায় গিয়ে এক ধনী ও সুদর্শন ছেলের সাথে দেখা করলো এবং সরাসরি বাগদানেও রাজি হয়ে গেল। মেঘলা সবকিছু জেনেই ইচ্ছে করে বাগদানের অনুষ্ঠান আয়োজন করলো, কারণ সে জানতো মানুষের অহংকারই তার সবচেয়ে বড় ফাঁদ। বাগদানের দিন হঠাৎ সবাই লক্ষ্য করলো মেঘলার কণ্ঠস্বর কেন যেন মোটা মেয়ে রিমির মতো শোনাচ্ছে, কারণ চেহারা বদলের সময় শেষ হয়ে আসছিল। ঠিক তখনই আসল রিমিও সেখানে হাজির হলো আর বলল সে মেঘলাকে একটা বড় উপহার দিতে এসেছে। এদিকে সময় শেষ হতে আর কয়েক সেকেন্ড বাকি। ভয় পেয়ে মেয়েটি আরেকটি বোতল খুঁজে পেল আর সেটাও এক নিঃশ্বাসে খেয়ে ফেললো, কিন্তু সে জানতো না সেটা ছিল পায়ের ধোয়া পানি। ঠিক তখনই সময় শেষ হয়ে গেল, চেহারা আবার আগের অবস্থায় ফিরে এলো। সবাইয়ের সামনে সে আবার নিজের আসল মোটা চেহারায় ফিরে গেল। সবাই অবাক হয়ে তাকিয়ে রইল আর তখনই তার বাগদত্তা চিৎকার করে উঠল, তুমি আসলে কে?